আসসালামু আলাইকুম সবাইকে। রাজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন গতকাল আমার মুরগির ঠোঁট কেটে দেওয়া হয়েছে বা ঠোঁট পোড়ায় দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যেন ঠোকাঠুকি করতে না পারে এবং খাদ্য খেতে সুবিধা হয়। কারণ ওরা একটা নির্দিষ্ট সময় পরে ওদের ঠোঁট অনেক বড় হয়ে যায়। তারা খাদ্য খাইতে পারে না এবং একে অপরের সাথে খুবই প্রচণ্ড পরিমাণ ঠোকাঠুকি করে। আচ্ছা, ঠোঁট কেটে দেওয়ার পরবর্তী যে করণীয় সেটা হচ্ছে যে ঠোঁট কেটে দেওয়ার পরবর্তীতে সাথে সাথে আপনার নাপা, অর্থাৎ নাপা যে আমাদের ট্যাবলেট জ্বর আসলে খাই, সেই নাপা ট্যাবলেট 4 লিটার পানির সাথে একটা করে ট্যাবলেট দিতে হবে। অর্থাৎ 12 লিটার পানির সাথে 3টা ট্যাবলেট মিশিয়ে আমার 75টা মুরগিকে দিচ্ছি। এবং রেনাকে ঔষধটা নির্দিষ্ট পরিমাণে, অর্থাৎ 1 গ্রাম রেনাকের সাথে 6 লিটার পানি, 6 লিটার পানির সাথে মিশিয়ে দিতে হবে। তো এটা দিলে পরে মুরগির জ্বর আসবে না এবং মুরগির যে রক্ত, ঠোঁট দিয়ে হঠাৎ করে রক্ত এটা পড়বে না। এটার জন্য সেটা কিন্তু হবে। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি সাজেস্ট করব কীভাবে কী করতে হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।